ইফ আই হ্যাড এ কার, যদি আমার থাকতো একটা গাড়ি, মেক ইট অ্যাসার্টিভ। অ্যান্সার, আই উইশ দ্যাট আই হ্যাড এ কার, আমি একটা গাড়ি থাকার ইচ্ছা করি। ইফ আই হ্যাড দি উইংস অফ এ বার্ড, যদি আমার থাকতো একটা পাখির ডানা, মেক ইট অ্যাসার্টিভ, এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। প্রশ্নটা মানে গ্রামারটা এরকমভাবেও থাকতে পারে, হ্যাড আই দি উইংস অফ এ বার্ড, যদি আমার থাকতো একটা পাখির ডানা। অ্যান্সার, আই উইশ আই হ্যাড দি উইংস অফ এ বার্ড, আমি পাখির ডানা থাকার ইচ্ছা করি।